আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল মাসুদ বিডি 24। বন্ধুরা, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি কি গ্যাজেট দিয়ে আপনি ব্লগ করেন। তো আমি অ্যাকচুয়ালি প্রথম অবস্থায় আমি একটি যখন পুরোপুরি করোনার সময় তখন মার্কেট যখন বন্ধ ছিল ঠিক তখনই একটি ক্যামেরা কিনি 4K ভিডিও নাম দেওয়া, যেটা অনলাইন থেকে কেনা হয় 4,000 টাকা দিয়ে। তো আমার 4,000 টাকাতে কেনার পর 4,000 টাকায় জ্বলে যায়, কারণ ওই চায়না যে 4K অ্যাকশন ক্যামেরা লেখা ছিল আসলে ওগুলি 4K অ্যাকশন ক্যামেরা নয়। তো যাই হোক, ওই সমস্ত কথা রাখি। তো আজকে আমরা যেই টপিক নিয়ে আমি ভিডিও করতেছি এটা হচ্ছে আমি যে এখন মোটো ব্লগ করি তো আমার মোটো ব্লগের সেট আপটা হচ্ছে এরকম, যেটা হচ্ছে আকাশো V50 Pro স্পেশাল এডিশন। এই যে এটা প্রায় আমি 6 মাস ধরে ক্রয় করেছি। তো 6 মাসের অভিজ্ঞতায় তো এই আকাশো V50 Pro স্পেশাল এডিশন যেটা, এটার ভিতরে যে অ্যাক্সেসরিজ আছে, তো আমার আরেকটা ভিডিও আছে, তো ওইটার ভিতরে অ্যাক্সেসরিজের সকল বর্ণনা দেওয়া আছে। আকাশো V50 Pro স্পেশাল এডিশন যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা হচ্ছে অ্যাক্সেসরিজের ভান্ডার। এর মতো অ্যাক্সেসরিজ অন্য কোনো কোম্পানি, অন্য কোনো ব্র্যান্ড, গোপ্রো তো দেয়ই না, যে ক্যাম সহ অন্য কোনো কোম্পানি এইরকম অ্যাক্সেসরিজ দেয় না। আপনি এই আকাশো V50 Pro স্পেশাল এডিশন অথবা অন্য যে কোনো কোম্পানির সাথে তুলনা করেন, এর যে অ্যাক্সেসরিজ আছে, আপনি কি ব্লগ করবেন, মোটো ব্লগ, সাইকেলিং, রান্নাবান্না সহ যাবতীয় যত ব্লগার আছে সকল ব্লগারদের জন্য যা কিছু অ্যাক্সেসরিজ দরকার এই আকাশে V50 Pro সব অ্যাক্সেসরিজ দিয়ে দিয়েছে। এটা শুধু একজনের জন্য না, এই কোম্পানিটা যে কোনো ব্লগার যে কোনোভাবেই ব্যবহার করতে পারবেন। যেমন আমি মোটো ব্লগ করি, আবার এটা দিয়ে আমি অন্যান্য ব্লগও করি। তো এই অ্যাকশন ক্যামেরা দিয়ে আপনি মোটো ব্লগ, সাইকেলিং, রান্নাবান্না সহ যত ব্লগ আছে সব কিছু করতে পারবেন। সকলের জন্য এই V50 Pro স্পেশাল এডিশন অ্যাক্সেসরিজের যে ফান্ড আছে এইখানে সব কিছু পেয়ে যাবেন। যার অ্যাক্সেসরিজ আমি যদি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, তো ওই ভিডিওতে এখানেও অনেক অ্যাক্সেসরিজ আছে। এই যে দেখুন, আরও ভিতরে আছে অ্যাক্সেসরিজ। তো এই অ্যাক্সেসরিজগুলো এত দেওয়া আছে যে এগুলো বর্ণনা করলেই নয়। তো এই সমস্ত অ্যাক্সেসরিজ দ্বারা আপনি আপনার যত রকমের ব্লগিং চ্যানেল আছে সব ব্লগিং চ্যানেলেই এই একটা মাত্র অ্যাকশন ক্যামেরা কিনেই, আর এক্সট্রা আপনাদের কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, এইটার ভিতরেই সব কিছু দেওয়া আছে। আর এই আকাশর কোম্পানিকে ধন্যবাদ যে এত সুন্দর আমাদের সিস্টেম করে দেওয়ার জন্য, যে একটা ক্যামেরার ভিতর একটা আকাশো V50 Pro স্পেশাল এডিশন কেনার পরে আমার অন্য কোনো অ্যাক্সেসরিজ এক্সট্রা ক্রয় করতে হয় নাই বাড়ি থেকে, যা কিনে যে আমি এখানে ব্যবহার করছি। আপনারা দেখেন, এই যে হেলমেটের ভিতরে দিছি, এগুলো সব এখানেই ছিল, আমার এক্সট্রা কোনো ক্রয় করতে হয়নি। আমার মোটো ব্লগিংয়ের যত সেট আপ আছে এগুলো করার পরেও অনেক অ্যাক্সেসরিজ আমার এক্সট্রা রয়ে গেছে, যা ডাবল দেওয়া আছে। এই যে ডাবল দেওয়া আছে অ্যাক্সেসরিজগুলো, এই যে আমি হেলমেটে মাউন্ট করছি, এরপর আবার আরেকটা এক্সট্রা আছে। তো এই ডাবল মাউন্ট দেওয়ার ফলে কি হয়, যে কোনো সময় যদি একটা নষ্ট হয়ে যায় বাই তো আমি আর একটা লাগাতে পারবো। এই ক্ষেত্রে আমার ক্রয় করতে হবে না এক্সট্রা টাকা দিয়ে বাইরে থেকে। তো আর এইগুলোর তো অনেক দাম। তো ওই হিসাবে আমি যে সেট আপটার কথা বললাম যে 18-19 হাজার টাকা পড়ে, তো সেই ক্ষেত্রে আপনি যদি বাইরে থেকে অন্য কোনো একটা ক্যামেরা ক্রয় করতে যান, ওইটার সাথে যদি এই অ্যাক্সেসরিজগুলি কিনতে যান, তাহলে দেখবেন যে আরও অনেক বেশি পড়ে যাচ্ছে। আর এই ক্যামেরার মাধ্যমে আপনার ভিডিও কোয়ালিটি খুব সুন্দর, যে কোয়ালিটির মাধ্যমে আপনার গোপ্রোর সাথে তুলনা করা যায়। আপনারা দেখতে পারবেন যে আকাশো V50 Pro স্পেশাল এডিশনের সাথে গোপ্রোর তুলনা করে যে ভিডিওগুলো আছে ইউটিউবে সার্চ করলে আপনারা দেখতে পারবেন। তো তার মধ্যে কয়েকটা জিনিস সামনে যেগুলি রেখেছি, যেগুলি সবসময় আমার প্রয়োজন হয়। তো এর মধ্যে আছে এই যে এটা হাতের ভিতর রেখে এখানে অন অফ ভিডিও, স্টিল ছবি, এটা আপনারা জানেন কোনটার কোন কাজ। তো মূলত আকাশো V50 স্পেশাল এডিশনে 2টি ব্যাটারি থাকে। তো ভাগ্যবশত আমি 3টি ব্যাটারিতে পেয়েছি। তো তার মধ্যে 2টি আমি কাজে লাগাই, আর একটা এক্সট্রা আমি ওটা রেখে দিয়েছি। আর একসাথে 2টা ব্যাটারি চার্জ দেওয়া যায়, এই যে চার্জের ব্যবস্থা।
দুইটা একসাথে দিয়ে এখানে চার্জ দিতে পারবো। তারপরে যে ক্যাসিং আছে, মাউন্টিং ক্যাসিং, আর অন্য অনেক কিছুই আছে। তো আমার যেটা কথা সেটা হচ্ছে, অনেকে আপনারা গোপ্রো কিনতে পারার সামর্থ্য নাই, অথবা সামর্থ্য থাকলেও নতুন ইউটিউব চ্যানেল হিসাবে আপনারা চাচ্ছেন না এত টাকা সেইখানে ইনভেস্ট করতে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই এই গোপ্রো 7 বা 8, 9 না কিনে আপনারা যদি আকাশো V50 Pro স্পেশাল এডিশনটা কিনেন, আর স্পেশাল এডিশন দিয়ে যদি আপনারা ভিডিও করেন, তো আপনারা নিজেরাই দেখতে পারবেন যে এর ভিডিও কোয়ালিটি এবং এর সাউন্ড কোয়ালিটি। তো আমার বর্তমান মোটো ব্লগে যত ভিডিও দেখেন, আমি কিন্তু কোনো কালার গ্রেড করি না। আমার যে আকাশো V50 Pro স্পেশাল এডিশন দিয়ে, আমার যে আকাশো V50 Pro স্পেশাল এডিশন যেটা আছে, সেইটা দিয়েই আমি র যে ফুটেজগুলো আছে, সেই র ফুটেজই আমি আমার ভিডিওতে ব্যবহার করি। আর আমার এখানে একটু টেকনিক খাটিয়েছি আমি, কারণ এই নয়েজ যখন আমি 30-র ভিতরে এটা দিয়ে ভিডিও করি, তখন আমি যখন এই আকাশো V50টা নেই, তো আকাশটা নেওয়ার পরে আমি যখন ভিডিও করি, তখন যদি আমি 20 থেকে 30-এর মধ্যে থাকি, তখন নয়েজটা কম আসে। কিন্তু 30 আপ স্পিড হলেই তখন প্রচুর নয়েজ আসে, বাতাসের নয়েজের কারণে সাউন্ড বেশ ভালো একটা শোনা যায় না। তো সেই ক্ষেত্রে আমি একটা কাজ করছি যে এটার যে ওয়াটারপ্রুফ কেস আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ওয়াটারপ্রুফ কেস। তো আমি ওয়াটারপ্রুফ কেস আমার দরকার নাই, তো তারপরও এটা যেভাবে আছে এইভাবে সাধারণ ছোটোখাটো বৃষ্টির ভিতরে কাজ হয়। আমি এই যে এখানে দেখেন ওয়াটার যে কেস আছে, ওয়াটারপ্রুফ কেসটাকে এখানে কেটে নিয়েছি, এই যে এখানে। তো এইখানে এরকম সুন্দর করে আপনি এই সাইজ অনুযায়ী আমার যে আকাশো যে অরিজিনাল মাইক আছে, যে মাইকের যে পুটটা আছে, এই পুটটা এইখানে ঢোকানোর জন্য, এই যে পুটটা, এই পুটটা এই মাইকে ঢোকানোর জন্য জাস্ট ওয়াটারপ্রুফ কেসটা যে আছে, সেইটাকে আমি এইখান দিয়ে আমি হোল করে নিয়েছি। তো সেই ক্ষেত্রে কি হয় যে আশেপাশে যে নয়েজগুলো আছে, সেই বাজে নয়েজগুলো এই ওয়াটারপ্রুফ দিয়ে আর ঢুকতে পারে না। তো দেখা যায় যে আমার নয়েজগুলো এখান থেকে ক্লিয়ার হয়ে আসে। তো যাই হোক, এভাবে আমি কিছুদিন চলাফেরা করার পর দেখলাম যে তারপরেও হালকা পাতলা নয়েজ হয়। তো সেই ক্ষেত্রে আমি কি করলাম, আমি অনেকের বুদ্ধিতে আমি এইরকম সিস্টেম করার চেষ্টা করলাম। যাই হোক, এটার কথা বললে না, যেহেতু এই কাজটা হয়নি। এরকম একটা গ্যাজেট তৈরি করেছিলাম, কিন্তু এই গ্যাজেটেও কাজ হয়নি। অনেকে বলছে যে হয়, কিন্তু আসলে ভুয়া কথা। এই গ্যাজেটটা আসলে কাজ হয় না এটা দিয়ে। এটা আমি তৈরি করেছিলাম, আমার টাকাটাই জলে। যাই হোক, এটা ফেলে দিলাম, এটা দরকার নাই। তো আমি যেটা করলাম, আমি হচ্ছে এই যে কোনো মাইক্রোফোনের যে কাভার আছে, সেই কাভার নিয়ে আমি এই যে এখানে দেখেন আকাশর যে অরিজিনাল যে মাইক্রোফোন আছে, তো সেই আকাশের অরিজিনাল মাইক্রোফোনে যে আমার হেলমেটের ভিতর দিয়ে এখানে আমি রাখি। এখানে রাখার পরে আমি কথা বলি। তো এইটার উপরে আপনারা দেখতে পারবেন, এই যে দেখতে পারতেছেন এখানে এইটা কিন্তু দুইটা আবরণ। একটা এই যে মাইক্রোফোনের উপরে যে এটা ছিল, এই ফোমটা ছিল, তো এই ফোমটার উপরে আমি আরেকটা ফোম দেই। আরেকটা ফোম দেওয়ার পরে নয়েজটা একদম ক্লিয়ার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারাও এরকম করতে পারেন। একে তো দুইটা টিক্স খাটালে আপনাদের আকাশে V50 Pro দিয়েই পুরাই গোপ্রো ফেল স্টাইলে আপনি ব্লগিং করতে পারবেন অল্প টাকার ভিতরে। আর এই আকাশে V50 Pro মাইক্রোফোন, এইটা যে ক্যামেরাটা, আকাশের ক্যামেরা, SD কার্ড এবং এই মাইক্রোফোন আকাশের অরিজিনাল, এই তিনটা আমি ক্রয় করেছিলাম। আমার প্রায় SD কার্ড সহ 32 GB SD কার্ড, তো ওইটা সহ আমার ক্রয় করতে হয়েছিল 19,000 টাকা দিয়ে। তো সব মিলিয়ে আমার 19,000 টাকা খরচ করে আমার পুরা ফুল সেট আমার এই মোটো ব্লগিংয়ের জন্য। কিন্তু আপনি যদি একটি গোপ্রো নিতে যান, তো সেই ক্ষেত্রে একটি গোপ্রো হিরো 7, 8, 9 যেটাই নেন, কমপক্ষে মিনিমাম 40 থেকে 50,000 টাকা অবশ্যই লাগবে এটা মোটো ব্লগিং করার জন্য, মোটো ব্লগিংয়ের জন্য তৈরি করতে। তো সেই ক্ষেত্রে তো অনেকের সামর্থ্য নাই, নতুন ব্লগার, এবং অনেকে ইনভেস্টও করতে চাচ্ছেন না। তো আপনারা আমার জানা মতে এইভাবে যদি আপনি 18-19 হাজার টাকার মধ্যে যদি আকাশো V50 Pro
আরও আছে আকাশো B50X আছে। তো ওগুলি নিয়ে যদি আপনারা ট্রাই করেন তো অবশ্যই ভালো হবে। আরও অন্য ক্যামেরা যেগুলো দেখেছিলাম যেমন SG ক্যাম ওগুলি দেখছিলাম, তো ওগুলির যে রেজুলেশন অথবা স্টেবিলাইজেশন ওগুলির থেকে এই আকাশো B50 Pro এটা পুরাই গোপ্রোর মতো, পুরা গোপ্রোই, শুধু নামটা চেঞ্জ। আর সেই ক্ষেত্রে আমি গোপ্রো না কিনে আমি এই আকাশো B50 Pro স্পেশাল এডিশন যেটা সেটা নিয়েছি। নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার যত মোটো ব্লগিং দেখেন আমি এটা দিয়েই করে থাকি। আর যে নয়েজ সমস্যা একটু হয় সেটার জন্য সমাধান হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ যে কেস আছে সেটার এখানে এরকম হোল করে নেবেন, দেন এই আকাশের অরিজিনাল যে মাইক্রোফোনটা আছে এইটার উপরে আর একটি ক্যাপ লাগিয়ে নেবেন। এরকম ক্যাপ অন্য যেমন এই যে 120 টাকা করে যে মাইক্রোফোন আছে ওই মাইক্রোফোনের উপরে যে এই কুশ বলে অথবা এই যে ফোমটা বলে এই ফোমটা ডাবল লাগিয়ে নেবেন। অথবা এখানে অনেকে এই পলিথিন দিয়ে তারপর অনেক কস্টিপ দিয়ে হিজিবিজি করে ফেলে, আসলে অতটা করার দরকার না। ওইভাবে আমি করছিলাম কিন্তু ওইভাবেও নয়েজ রিমুভ হয় না, বরঞ্চ এর যে সাউন্ড কোয়ালিটি আরও নষ্ট হয়ে যায়, সাউন্ড শোনাই যায় না। তো আমি অনেক ঘেটে দেখেছি অরিজিনাল যদি আপনারা এটার গোপ্রোর মতো সাউন্ড কোয়ালিটি পেতে চান তাহলে অবশ্যই অনলি 2টা টিক্স আপনারা অবলম্বন করতে পারেন। 2টা টিক্সের মধ্যে আপনারা দেখালামই, একটা ওয়াটারপ্রুফ কেস এরকম এই অবস্থায় হোল করে, আর এইখানে আকাশের অরিজিনাল যে মাইক্রোফোনের ইয়াটা আছে মাইক্রোফোন, সেই মাইক্রোফোনের উপর অনলি মাত্র মাইক্রোফোন ক্যাপ লাগিয়ে নেবেন। তো আপনাদের সকলের ভিডিও অবশ্যই ভালো হবে। আর আমি ভিডিও করছি আমার ব্লগের ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ হাফেজ।